আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পিৎজা রেসিপি। তো আমি আজকে অনেকগুলা পিৎজা বানিয়ে নিয়েছি। তো চলুন আমার রান্নাঘরে চলে যাওয়া যাক। আজকে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি এখানে। তো 2 কাপ ময়দার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি 3 চামচ চিনি দিয়ে দিব, আর দিব 1 চামচ ইস্ট। 2 কাপ ময়দায় 1 চামচ ইস্ট আপনারা দিয়ে দেখবেন, খুবই পারফেক্টলি হবে। আর তেল দিয়ে দিলাম 2 চামচ। তো আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি, রান্নার সাদা তেল। তো সুন্দর করে মাখিয়ে নিব। তো আমি গরম পানি করে নিয়েছি। গরম পানি মানে একটু আঙুল ডুবিয়ে দেখতে হবে আঙুলে গরমটা সহ্য করবে, ওই রকম গরম পানি আমি ময়দাতে দিয়ে মাখিয়ে নিব। আমি পিৎজার ডোটি করে নিব। তো সুন্দর করে এভাবে মাখিয়ে নিতে হবে। আর পিৎজার ডো কিন্তু একটু নরম হয়, একটু নরম করে মাখাতে হবে। তো পানি দিয়ে আমার কি পরিমাণে পানি লাগবে ওইটা আস্তে আস্তে আমি মাখাবো আর পানি দিব। আর দেখুন একটু কিন্তু নরম নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু যখনই এই পিৎজার ডোটা আপনারা বানাবেন, হাতে একটু একটু তেল মাখিয়ে তারপরে সুন্দর করে একটু ময়ম করে নেবেন। দেখবেন হাতের ময়দা যে লেগে থাকে ডোর ময়দাগুলো ওটা সুন্দরভাবে একদম ফ্রেশ হয়ে উঠে যাবে। তো এভাবে আমি ডোটিকে সুন্দর করে আমি 1 ঘন্টার জন্য আমি ডোটিকে রেস্টে রেখে দিব। তো এটা আমি সিলভারের পাতিলেই সব সময় আমি ডোটি তৈরি করি, কারণ ডো 1 ঘন্টা রাখলে এই পুরা হাঁড়িটা ভরে যাবে একদম ফুলে। দেখুন আধা ঘন্টা পরে আমি ঢাকনাটি খুলে আমি সুন্দর করে একটা ময়াম দিয়ে নিব, কারণ ভিতরে যে হাওয়াটা আছে ওই হাওয়াটা বের করে নিলে আধা ঘন্টা পরে ডোটি আর আধা ঘন্টা রেখে দিলে অনেক সুন্দর ফুলে। আর ডোর মানে এটা ভালো আসে পিৎজার ব্রেডটা। তো আমি আসুন এখন ওটা ডোটি রেস্টে রেখে আমি পিৎজার কিমাগুলো করে নিচ্ছি। তো আজ কিন্তু আমি পিৎজাটা বানানোর জন্য আমার খালার বাসায় চলে আসছি। তো আমার খালার বাসা আমার বাসার পাশে। তো আমাকে আজকে সাহায্য করতেছে একদম নতুন রাঁধুনি, আমার খালাতো বোন। তো ও বলতেছে, আপু আজকে তুমি আমাকে বলে দাও, আমি আজকে সব করি। ও পিৎজাটা বানানো শিখবে। তো আমি 1/2 চামচ আদা বাটা দিয়েছি এখানে, 1/2 চামচ রসুন বাটা আর 1/2 চামচ জিরা গুঁড়া। তো এভাবে সুন্দর করে আপনার পিৎজার কিমাটা কিন্তু অনেক ড্রাই করে ভাজা যাবে না, একটু সফট থাকবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে সুন্দর করে এভাবে হালকা হালকা তাপে কিন্তু সবসময় চুলার আঁচটা একটু কমিয়ে রেখে ফ্রাইটা করতে হবে, সফট থাকবে গোশটা। আস্তে আস্তে এভাবে সুন্দর করে মশলাটা যাতে কাঁচা গন্ধ না থাকে। তো আজকে আমার রান্নার কাজে সাহায্য করতেছে আমার খালাতো বোন, সে পিৎজা বানানো শিখবে। তো দেখুন আমি আধা ঘন্টা পরে যে ময়াম দিয়ে রেখেছিলাম, আবারও সেই খামিটি আধা ঘন্টা পরে দেখুন একদম কিন্তু পারফেক্টলি পুরা পাতিলটা ভরে গেছিলো। তো এখন সুন্দর করে খামির ভিতরের যে হাওয়াটা থাকে ওই হাওয়াটা বের করে নিতে হবে মাখিয়ে। তারপরে সুন্দর করে আপনার ডোগুলো একদম সমান পরিমাণে কেটে তারপরে পিৎজাগুলো রেডি করতে হবে। তো আমার এখানে আজকে 3টা পিৎজা হবে। আমি 3টা পিৎজা বানাবো, কারণ আমাদের আজকে একটু মেহমান আছে, লোক সংখ্যা বেশি। তো সবাই মিলে খাওয়ার আয়োজন করা হয়েছে আজকে। তো একটা পিৎজা বানালে দেখা যায় যে 5-6 পিস 8 পিস হয়। তো দেখুন এভাবে সুন্দর করে হাতের শেপ দিয়ে একটু
অল্প টাইমের জন্য রেখে দিলে পিৎজার রুটিটি যে আমরা করব বেলবো, ওই রুটিটি বেলতে সুন্দর হবে। সেজন্য অল্প 5 মিনিটের মতো এভাবে লেচি কেটে রেখে দিতে হবে। তো 5 মিনিট পরে আমি এখন পিৎজার যে রুটি ওটি কমপ্লিট করে নিচ্ছি। তো এভাবে দেখুন হাত দিয়ে চেপে চেপে এপাশ ওপাশ দুই পাশেই মাঝখান দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। আর পাশ দিয়ে কিন্তু একটু রাউন্ড থেকে যাচ্ছে, উঁচা বেশি, তাহলে পিৎজার শেপটা সুন্দর আসবে। তো এভাবেই সবাই করে নেবেন। আর আজকে আমি পিৎজাটা করতেছি, আমার খালাতো বোন মানে ও শিখতে চেয়েছে, আর আপনাদের সাথেও শেয়ার করলাম যে একদম পারফেক্ট ঘরে কিভাবে পিৎজা বানাবেন আপনারা। তো দেখুন আমি পিৎজার প্লেটে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। তো সাদা তেল মাখানোর পরে আমি সুন্দর করে প্লেটের সাথে আমি পিৎজার রুটিটি সেট করে নিলাম। তো এখন কাঁটা চামচ দিয়ে মাঝখান দিয়ে মানে সারা এই যে পুরো প্লেটের মাঝখানটা ওটার চারপাশ দিয়ে আপনার করে দিতে হবে, ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে দিলে ওভেনে যখন ফ্রাই করা হবে তখন আর এই পিৎজার রুটিটি মাঝখানে ফুলে উঠবে না। তো আমি জীবনের প্রথম যখন পিৎজাটা বানাই আমার এই ভুলটা হয়েছিল, আমি কাঁটা চামচটা ছিদ্র করে দিচ্ছিলাম না, যার কারণে আমার মাঝখানটা একদম পাউরুটির মতো উঁচা হয়ে গেছিল। তো হ্যাঁ, সবাই এই টিপসটি ফলো করবেন। তো আমি এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। তো আমি পরবর্তী ভিডিওতে পিৎজার টমেটো সসটি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে পিৎজার টমেটো সস বানিয়ে নেবেন। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিজ। পিৎজাতে একটু চিজ বেশি লাগে, যে একটু কমও দিতে পারেন সবাই, ওইটা কোনো ব্যাপার না, কম থাকলে একটু কম দিবেন। আমি পিৎজাতে একটু চিজটা বেশি দেই। তো কয়েক ফালি পেঁয়াজ কুচি করে আমি কেটে রেখেছিলাম, একটু গোল গোল করে কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে আমি ব্ল্যাক অলিভগুলো দিয়ে দিচ্ছি। ব্ল্যাক অলিভগুলো দেওয়ার পরে আমি গোশের কিমাগুলো দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে পরিমাণ মতো কিমাগুলো দিয়ে দিলাম। তো এখন দিব ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকামটি ব্যবহার করেছি। টমেটো কুচিগুলো, টমেটো আমি দেখুন একদম গোল গোল শেপ করে আমি কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। তো আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবার উপর দিয়ে আরও কিছু চিজ আমি দিয়ে দিব, কারণ চিজ একটু বেশি আমার খুবই পছন্দ পিৎজায়, বাচ্চারাও পছন্দ করে। তো সুন্দর করে আমি দিয়ে দিলাম। তো আপনারা আমার রান্নাটি অবশ্যই ফলো করবেন, ইনশাল্লাহ একদম স্বাদে অতুলনীয় একটি স্বাদ পাবেন আপনারা এইভাবে পিৎজাটা বানিয়ে দেখুন। আর আমি আরও কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি, কারণ এই ওভেনে যখন করা হবে, এটাকে ফ্রাই করা হবে, তখন মানে দেখতে অনেক সুন্দর আসবে কালারটা। এখন আমার যে খালাতো বোন, ও এখন একটা পুরা ও নিজের হাতে কমপ্লিট করবে পিৎজা। মানে ও মোটামুটি অনেক কাজ পারে, যথেষ্ট বুটিক্সের কাজ বাজ শিখে নিয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখন সে রান্নার কাজও অনেক পারে মোটামুটি, কিন্তু সে পিৎজাটা এই পর্যন্ত কোনো দিন বানায় নাই। তো বলছে, আপু তুমি আমাদের বাসায় আসো, আজকে আমি তোমার সাথে পিৎজাটা বানাবো, আমি বানানো শিখবো। যার কারণে দেখুন একদম নতুন হাত, তো যথেষ্ট সুন্দর হয়েছে। তো এখন প্লেটে তেল মাখিয়ে নিচ্ছে, সাদা তেল। তো পিৎজার রুটিটি প্লেটের উপরে রেখে এভাবে সুন্দর করে আপনারা এভাবে সেট করে নেবেন সবাই। আর আমার রান্নাটা মূলত কিন্তু একদম নতুনদের জন্য, যারা নতুন রান্না কাজ শিখতেছেন তো অবশ্যই আমার রান্নাটি ফলো করবেন, ইনশাল্লাহ পারফেক্ট আপনারা ঘরে পিৎজা বানিয়ে নিতে পারবেন। তো পাশ দিয়ে সাদা তেল দেওয়া হচ্ছে, আর কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে মাঝখানটা ছিদ্র করে দেওয়া হচ্ছে। তো এখন টমেটো সস দিয়ে দিবে।
এটা আমি কেনা টমেটো সস ব্যবহার করেছি। তো এখন পেঁয়াজগুলো যে গোল গোল রাউন্ড করে কেটে রেখেছিলাম, এখন সে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ক্যাপসিকামগুলো দেওয়া হচ্ছে। আমি কিন্তু ও আজকে একদম নতুন পিৎজা বানাচ্ছে, আমি ওকে কিচ্ছু বলিনি, বলছি যে তুমি তোমার মতো করে করো, ইনশাল্লাহ তুমি করতে করতেই শিখবা। প্রতিটা কাজই মানুষ কেউই আগে থেকে শিখে পৃথিবীতে আসে না, শুধু যদি তার ইচ্ছা থাকে তাহলে সব কাজই শেখা যায়। তো সবাই মানে সে নতুন অবস্থায় একটু ভুল সবারই হবে। আমরাও নতুন অবস্থায় যখন কাজ করেছি প্রচুর পরিমাণে ভুল করেছি, কিন্তু সে সুন্দর মতোই সাজিয়ে গুছিয়ে পিৎজাটা একদম কমপ্লিট করে ফেলছে। পরে বলে আপু আমি তো কিমা দেইনি। ঠিক আছে, ভুল হয়েছে, তুমি কিমা উপরে দিয়ে দাও, কোনো সমস্যা নাই। তো ভুল না করলে সঠিক কাজ শেখা যায় না। আর কেউই আমরা কোনো কাজে একদম পারফেক্ট না, কারণ আমরা যে যতটুক কাজ পারি ইনশাল্লাহ আমাদের সংসার, আমাদের টুকটাক ছেলে মেয়েদেরকে নিয়ে খানাপিনা রান্নাবান্না যতটুক যাই করি আমাদের চলে যায়, এটাতেই আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে চেষ্টা করলে ইনশাল্লাহ আস্তে আস্তে পারফেক্ট হওয়া যায়। তো চেষ্টা, ইচ্ছা শক্তি থাকতে হবে ভিতরে, ধৈর্য। রান্নাটা হচ্ছে শিল্প। তো দেখুন আমাদের 3টা পিৎজা কমপ্লিট। চেষ্টা করেছি পারফেক্ট করার জন্য। তো আমার ছোট ভাই আছে, আমার ছেলে, আমার ভাইগনা, এরা এখন খাবে। তো তারা আল্লাহর রহমতে খেয়ে বলছে যে হ্যাঁ আপু সুন্দর হয়েছে। আমার ভাইগনাও বলছে হ্যাঁ খালামণি সুন্দর হয়েছে। কারণ আমার এই যে মাঝখানে যে বসে আছে আমার খালাতো ভাই, সে আবার খুব বাইরের খাবার খায়। তো আমি প্রচুর রাগ করি তাকে, এত বাইরের খাবার খায়ও না, শরীর খারাপ হয়ে যাবে আস্তে আস্তে, ঘরের বানানো খাবার খাওয়ার চেষ্টা করো। তো এখন সে বলতেছে আপু আমি আর বাইরের পিৎজা খাবো না, আপনি যদি আমাকে বানাই দেন তাহলে আমি বাইরে কথা দিচ্ছি আমি বাইরের পিৎজা আর খাবো না। তো এখন তারা খেয়েই বলবে যে পিৎজাটি কেমন হয়েছে, আপনারা তাদের মুখের থেকেই শুনুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাইরের খাবার আমি অনেক বেশি খাই, কিন্তু এই পিৎজাটার টেস্টটা অন্যরকম পাচ্ছি আর কি, অনেক টেস্ট। থ্যাঙ্কস টু সোনি আপু অনেক সুন্দর করে খাওয়ানোর জন্য, অনেক সুন্দর করে বানিয়েছে, অনেক কষ্ট করছে।